আমাদের কাছে কেন এসেছেন, কি সমস্যা নিয়ে এসেছিলেন যদি একটু বলতেন। আজকে আমার তো ওই যে হিটারের পাশ থেকে হুম যখন ট্রেন শুরু হয় হুম। এই ট্রেনটা ধীরে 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 আস্তে আস্তে নিচের দিকে চলে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা কি করলে ব্যথাটা হয়, মানে ফিল ব্যথাটা করেন কিভাবে আপনি? হাঁটাহাঁটি করলে বা আবার অনেক সময় একটু বেশি পয়সা থাকার পরে হাঁটলে হুম। তারপরে আবার ট্রেন আচ্ছা আচ্ছা ট্রেন আচ্ছা। করে আর কি। তো উনি পেলভিক্স এর একটা এক্স রে নিয়ে এসেছে। তো আমরা এটা আমাদের মেজারমেন্ট করছি যে এটার কতটুকু কোনো ফল্ট আছে কিনা, সেটা আমরা মেজারমেন্টের মাধ্যমে বের করতে পারবো। এবং যদি কোনো ফল্ট থাকে সেটা আমরা কাইরোপ্র্যাকটিকের মাধ্যমে অ্যাডজাস্টমেন্ট করতে পারবো। এবং কোন পাশে ফল্টটা আছে সেটা আমরা বের করবো এই মেজারমেন্টের মাধ্যমে। ঠিক আছে, এটা মেজারমেন্ট করেছি। তো মেজারমেন্টে আমরা যেটা দেখছি, ওনার রাইট সাইডে যে পেলভিক্সটা আছে সেটা 2 মিলিমিটার একটু শর্ট আছে। তো যার কারণে ওনার এই ব্যথাটা হয়তো বা হচ্ছে, আমরা যেটা করছি। এবং ওনার স্যাক্রামে একটু ফল্ট আছে, সেটার জন্য হতে পারে এটা। ঠিক আছে, তো এটা আমরা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে এটা আমরা সলভ করব এবং দেখবো যে ওনার কতটুকু পেন রিলিফ হয়। ঠিক আছে, তো ওনার আমরা ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করছি। অ্যাসেসমেন্টে দেখুন যেটা দেখাচ্ছে আপনার, ওনার রাইট লেগটা শর্ট আছে। দেখাও, একটু কাছে এসে দেখাও। ওনার রাইট লেগটা শর্ট আছে, যেটা আমরা পেলভিক এক্সরেতেও যেটা আমরা পেয়েছি, সেম জিনিসটাই। মাথাটা একটু টান করবেন ডান পাশে, ডান পাশে মাথাটা টান করুন। ওকে, সোজা রাখুন, সোজা রাখুন, ঘাটটা সোজা রাখুন। ব্যথা আছে এখানে? আমি যাতা দিচ্ছি, ব্যথা আছে এই পাশে? আচ্ছা, ঠিক আছে। ওনার ডান পাশে উনি ফিল করছেন ওনার ব্যথাটা ঘাড়ের। ওকে, হাত দিয়ে মুষ্টি করুন, ছেড়ে দিন। ঠিক আছে, নমস্কার। এখানে কি ব্যথা আছে আপনার? হ্যাঁ, ব্যথা আচ্ছা, আমি যাতা দিচ্ছি, ব্যথা লাগছে তাই তো? হ্যাঁ এই পাশে? আছে একটু। কোন পাশে বেশি, এই পাশে বেশি না এই পাশে বেশি? এই পাশে বেশি তাই তো? হ্যাঁ, ঠিক আছে। ওনার ব্যথাটা হচ্ছে এইখান থেকে এই হ্যামস্ট্রিং পর্যন্ত যাচ্ছে। তো এটা প্রিফর্মিস মাসেলের জন্য এই পেনটা হচ্ছে, এবং ওনার পিআই ছিল, যার কারণে ওই ব্যথাটা শিফট করছে। তো আমরা মাসেলটাকে রিলিজ করার পর আমরা পিআইটা কারেকশন করব, তারপর দেখবো ওনার অনুভূতিটা কেমন লাগে। সেকশন সেকশনটাকে আমরা রকিং করছি। পাটা নাড়ান, পাটা নাড়ান। ঠিক আছে, ঠিক আছে। পাটা মুভমেন্ট করবেন, হ্যাঁ, এভাবে মুভমেন্ট করবেন। রিল্যাক্স থাকুন, নরম নরম নরম, হ্যাঁ। লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন। লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন। রিল্যাক্স। লম্বা শ্বাস নিবেন, ছেড়ে দিবেন। লম্বা শ্বাস, ছেড়ে দিন। শ্বাস, ছেড়ে দিন। ঠিক আছে।
হাত দুটো মুষ্টি করেন, ছেড়ে দেন। ঘাটা ঘাটা পিছনে দেন, রিল্যাক্স থাকুন। নরম নরম, হাত দুটো ক্লোজ করেন, হাত দুটো ক্লোজ, মানে লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন। হাঁটা একটু, হাঁটা। এখন কি ব্যথাটা ফিল করছেন আপনি? কিরকম কোনো কিছু বুঝতে পারছেন? এখন একটু ভালোই লাগতেছে।